Hey guys, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার সাথে আছে আবির আমার সুমন। সো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো একটা ডিফারেন্ট একটা জিনিস দেখাবো, যেটা আমি নিজেও কখনো দেখি নাই জীবনে। সো সেখানে চলে আসলাম, সাথে আছে আমার ছোটো ভাই, আমার এক ভাই। সো যাইতেছি সাথে আছে, ওর নাম হচ্ছে রাকিব, আমার ভাই। আমি একটু জুম করে দেখাই, দেখেন মানুষ কাছে গিয়ে দেখাই। গাইস, কি পরিমাণে কষ্ট যাচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তো আমি, আমার বাড়ি হচ্ছে ধনবাড়ি মধুপুর। তো ওইখান থেকে আসছি আপনাদেরকে নৌকা বাইচ দেখানোর জন্য। হ্যাঁ, সাথে আছে আমার ভাই, দিয়ে দিও এই সাইড আমি ওর মাধ্যমে আইছি। সো আজকে দেখবেন, দেখেন কি পরিমাণ ঘাম ঝরতেছে শরীর দিয়ে। দেখাবো ডিফারেন্ট একটা ব্লগ। সো সবাই দেখুন, কেউ না দেখলে কিন্তু মিস করবেন গাইস। সবাই সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর গাইস, আরেকটা কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে পরিমাণে জ্ঞাত গাইস, শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন জুতা হাতে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নৌকা আসছে। আজকের মতো নৌকা বাইচ এখানেই শেষ। সো আমি তো শহরে থাকি আর রাকিব থাকে গ্রামে, আমার ছোটো ভাই যেটা। সো ওর কাছ থেকে আমরা বিস্তারিত কিছু তথ্য নেব, জানবো। আর এখন যেখানে দেখতে পাচ্ছেন সবাই চলে যাচ্ছে, লোকজন বেশি একটা নেই। সো আমরাও আর কি চলে যাচ্ছি। আমার পায়ের অবস্থা খুব খারাপ, একদম জুতা হাতে, আর যাচ্ছি একটু পাটা দেবো। রাকিব, একটু সামনে যাই পাও দিই আমরা, এন থেকে পাও দিলা। এখন বিস্তারিত একটু রাকিবের কাছে জানবো যে এই খেলাগুলো কেমন বা কিসের জন্য বা কেন হয় এগুলো, আর আমি রাকিবের কাছে জানবো। রাকিব বলো। শস্যবাড়ি জামালপুর শস্যবাড়ি, এখানে আমাদের নৌকা বাইচ সিংগুয়া উচ্চ মাধ্যমিক মহাদান ৮ ওয়ার্ডে আমাদের মাঝে নৌকা বাইচ সিংগুয়া বিলবালিয়া বাইল্লা বিলে নৌকা বাইচ। মানে এই খেলাটা কবে কবে হয়? সিজনে, পানির সিজনে, মানে প্রতি বছরে হয়? হ্যাঁ, মানে যখন একটু গ্রীষ্মকাল হয়, পানি হয়, বৃষ্টি হয় তখন, তাই না? আচ্ছা, তো এই খেলা তো অনেক, মানে এগুলো গিফট, মানে প্রাইজ কি দেয়? প্রাইস অনেক ধরনের জিনিস, মোবাইল, ফ্রিজ, মানে যখন যেটা আসে তখন দেয়। আচ্ছা, তো মানে খেলাটা এখন তো তোমরা বাবু দেখতে পাই নাই। আমরা আস্তে আস্তে এই খেলাটা প্রায় শেষ হয়ে গেল। আমরা শুধু দুইটা দেখতে পাচ্ছি, তাই না? তো তোমার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো। আমিও নিজেও কখনো দেখি নাই, প্রথম দেখলাম। আসলে খুব ভালো লাগছে।
সো আজকের মতো এখানে বিদায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।